হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। তো এই যে দেখুন এখন ১২টার মতো বাজে। আমি রান্না করব। চলে এসেছি রান্নাঘরে। এই যে মাংস রান্না করব, খাসির মাংস। মাংসের জন্য এই যে বড় বড় করে আলু কেটে রেখেছিলাম, পেঁয়াজ কেটে রেখেছিলাম, আর এই যে এখানে মশলা বাটা আছে, আর ওইখানে আছে পুঁইশাকের মিচড়িটা রান্না করব, আর এই যে ২টা ডিম ভেজে আলু দিয়ে রান্না করব। তো দেখুন মাংসটা আগে রান্না করব, কারণ খাসির মাংসটা একটু সময় লাগে রান্না করতে। এই যে আলুটা ভেজে নিয়ে রেখেছি, এখন মাংসটা কষিয়ে আমি প্রেসার কুকারে দিয়ে দেব। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখন সব রকম মশলা দিয়ে দেব, দিয়ে মাংসটা সুন্দর করে আগে কষিয়ে নেব, কড়াইতে কষিয়ে নেব। যদিও বা আমি প্রতিদিন রান্না করার আগে সব সবজি টবজি কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখি, তারপর স্নান টান সেরে এসে রান্না করি, তাহলে আমার একটু সহজই হয় রান্না করার জন্য। তো দেখুন এই যে মশলা টশলা সব রকম কষানো হয়ে গেছে, এই যে এখন লবণ হলুদ দিয়ে দিলাম যতটুকু লাগে, এই যে দিয়ে এখন ভালো সুন্দর করে মশলাটা আবার কষিয়ে নেব, নিয়ে এই যে এখন মাংসটা দিয়ে দিয়েছি। ওপাশে রান্না করতে করতে দেখুন ছেলের জন্য জল গরম বসিয়ে দিয়েছি। আজকে কারেন্ট নাই, সকাল থেকে কারেন্টে একটু সমস্যা হচ্ছে, তাই গিজার চালানোটা সম্ভব না। তো দেখুন মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে, একটু ঝাল ঝাল করেই আজকে রান্না করছি। যদিও বা খাসির মাংস একটু সময় নিয়েই কষাতে হয়। তো এই যে কষিয়ে টষিয়ে এই যে এখন প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। মাংসটা ওপাশে হতে থাক, এখন আমি এই যে পুঁই শাকের এই মিশ্রিটা রান্না করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এখন এই যে পুঁই শাকের মিশ্রিটা দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা ফালি করেও একসঙ্গে দিয়ে দিয়েছি। এই সবজিটা আমার খুব পছন্দের একটি খাবার, আমি খুব পছন্দ করি এই সবজিটা খেতে। তো দেখুন এই যে সবজিটা এখন ভাজা হয়ে গেছে, আমি কিছু সময় একটু জল দিয়ে ঢাকা দিয়ে নেব। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে আমি আগে থেকে সরিষা বাটা করে রেখেছিলাম, এই যে সরিষা বাটাটা মিক্সড করে দেব। এই সবজিটা রান্না করলে আমি কিছুটা চিংড়ি মাছ দিয়েই রান্না করি, তো আজকে আমার চিংড়ি মাছটা ছিল না, তাই দিতে পারি নাই। তো দেখুন সবজিটা রান্না করা হয়ে গেছে, এখন এই যে ডিম ২টা সুন্দর করে ভেজে রান্না করব। ওই তেলে আলুটা আগে ভেজে নেব, এই যে লবণ হলুদ দিয়ে সুন্দর করে আলুটাকে ভেজে নেব। একবারেই সব রকম মশলা দিয়ে দেব, লবণ হলুদ পেঁয়াজ কুচি, একটুখানি আদা বাটা রসুন বাটা শুকনো লঙ্কা জিরা বাটা সব রকমই এখন দিয়ে দেব। দিয়ে এখন এই ডিমটা রান্না করব। মোটামুটি রান্নাবান্না করতে আমার খুবই ভালো লাগে, সে যত রকমই পদ হোক না কেন। হয়তো খুব ভালো রান্না করতে পারি না, তো যতটুকুই পারি ততটুকুই মোটামুটি খাওয়া যায়। ওদিকে মাংস রান্নাটাও হয়ে গেছে, এই যে ৩টা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, আরেকটা ২টো সিটি দিলে মাংসটা একদম সিদ্ধ হয়ে যেত একটু বেশি। এই যে দেখুন পুঁই শাকের মিচড়িটা ওই যে ডিম রান্না করে রেখেছি, আর এই যে এখানে কিছুটা মাংস ঢেলে রেখেছি, আর কিছুটা মাংস প্রেসার কুকারে আছে। আজকের মাংসতে একটু হাড়ের সংখ্যাগুলো বেশিই ছিল। তো আমার ভিডিও এ পর্যন্ত, সবাইকে নমস্কার, টাটা।